আসসালামু আলাইকুম। একটা মাছ ভাজতে আসলাম। এটা হচ্ছে তেলাপিয়া ফিলেট। এটার জন্য কাঁচামরিচ লাগবে, লবণ লাগবে, তেল লাগবে, ধনেপাতা লাগবে। এভাবে রাখলে অনেক দিন ভালো থাকে। আর মশলার মধ্যে আমি দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য একটু কেচাপ আর দিচ্ছি লাহোরি ফিশ। এই মশলাটা প্যাকেটটা আমার কাছে নাই, দেখাতে পারলাম না। এই লাহোরি ফিশ মশলাটা দিয়ে সব এগুলো অন্য মশলা না দিয়ে যদি শুধু লাহোরি ফিশ দিয়ে ভাজেন তাও দেখবেন অনেক মজা হবে। অনেক মজা হবে। তো এইভাবে ভেজে দেখতেছি। আর এটাকে একটু বড় ফিলেটাকে মাঝখান দিয়ে একটু কেটে নিব। আর পেঁয়াজ চাক করে নিলাম। এইটাতে আপনারা কেচাপের বদলে লেবুও দিতে পারেন, লেবুর রস। আমিও একটু লেবুর রস দিলাম। মাছগুলোকে মশলা দিয়ে মাখায় রেখেছি, 10-15 মিনিট মাখায় রেখে দিব। তেলটা ভালো মতো গরম করে নেবেন। আর আমি এখানে কিছু আলু কেটে নিয়ে লবণ হলুদ মরিচ রাখিয়ে দিলাম। এটা আমি এয়ার ফ্রায়ে লাল করে ভেজে নিব। সরি। এয়ার ফ্রায়ে এভাবে আলু দিলাম আর পেঁয়াজটাও একটু লাল করে দিচ্ছি। আমি একটু পোড়া পোড়া পছন্দ করি, একটু বেশি করে লাল করে ভাজতেছি। আর রসুন দিতে ভুলে গিয়েছিলাম, সামান্য একটু রসুন পেস্ট দিলাম। আপনারা আস্ত রসুনও এই মাছ ভাজার সাথে দিয়ে দিতে। লাহোরি ফিশ মশলাটার মধ্যে রসুন টসুন সবই দেওয়া আছে, এই জন্য রসুন না দিলেও চলে। বাট মনে রাখবেন সয়া সসের মতো লাহোরি ফিশ মশলাতে লবণটা একটু বেশি থাকে। তাই প্রথমে মাছে বেশি লবণ দিবেন না, একটু লবণ কম দিবেন। এই যে লাহোরি ফিশ মশলাটার প্যাকেট দেখাই দিলাম। শান ছাড়াও আপনারা রাঁধুনি বা অন্যান্য ব্র্যান্ডেরও পাবেন। আপনি আপনার মন মতো গার্নিশ করে পরিবেশন করুন। আপনারা যারা আমার মতো মাছের কাঁটা বাছতে পারেন না, তাদের জন্য এই ফিলেগুলো হচ্ছে পারফেক্ট। আশা করি কারো কাজে লাগবে। পরে আসবো অন্য কোনো সাবজেক্ট নিয়ে। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।